আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। বরাবরের মতো সবাইকে শেখ কিচেনে আমন্ত্রণ এবং আমার রান্না দেখার জন্য ধন্যবাদ। রান্না দেখে ভালোবেসে যারা পাশে আছেন তাদেরকেও ধন্যবাদ। তো আপনারা দেখতে থাকুন আমি কিভাবে ইলিশ মাছের ডিমগুলো রান্না করে নিলাম, এবং সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। ইলিশ মাছের ডিমগুলোকে ভালোভাবে ধুয়ে ছোট করে কেটে নেওয়া হয়েছে। এগুলো পেঁয়াজ দিয়ে এবং সামান্য কুচানো আলু দিয়ে রান্না করা হবে। ইলিশ মাছের ডিম রান্নার জন্য কাঁচামরিচ, পেঁয়াজ এবং তেল দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে ভালোভাবে কষিয়ে নিতেছি। পেঁয়াজগুলোর ভিতরে আদা রসুন বাটা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া এগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নিতেছি। পেঁয়াজগুলো ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে মাছের ডিমগুলো দিয়ে কষিয়ে নিতেছি। ডিমগুলোকে ভালোভাবে কষিয়ে নিতেছি। এরপরে আলু কুচি দিয়ে দিব। দিয়ে দেওয়া হচ্ছে আলুর কুচি। এই ধনিয়া পাতা দিয়ে দিলাম। কিছুক্ষণ কষিয়ে এরপর এটাকে নাড়িয়ে করব। ইলিশ মাছের ডিম আলু দিয়ে রান্না হয়ে গেল। আল্লাহ হাফেজ।